আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে, আশা করি সবার ভালো লাগবে। আমার খালা আসছে দেশের থেকে, তো দেখুন খালা ভালোবেসে আমাদের জন্য কত কিছু নিয়ে আসছে। নিজেই অসুস্থ, তারপরেও আসার সময় এই বস্তাটা সঙ্গে করে নিয়ে আসছে এবং সে একাই আসছে। খালু গাড়িতে উঠিয়ে দিয়েছে আর সে আইসা মেন রোডে নামছে, আমার ভাই যাইয়া নিয়ে আসছে আগে। তো দেখুন বস্তার মধ্যে থেকে কি কি বের করতেছে, মানে কিছুই আর সে বাদ দেয় নাই দেশের থেকে আসার সময়। তো আসার পরে মাকে নিয়ে দুই বোনে কতক্ষণ কান্নাকাটি করলো, সেই দৃশ্য আর আমি দেখতে পারি নাই, আমি পরে গেছি। আর এরপরে আসার পরে আমি এগুলো আবার একটু, যেহেতু আমরা ইউটিউবার ভিডিও দিতে হয় ইউটিউবে, সেহেতু আমাদের তো ভিডিও করাই কাজ। যেখানে যা কিছুই পাই মনে হয় একটু ভিডিও করি, একটা ব্লগ বানাই, এই আর অবস্থা। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, ভিডিওটার কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার সাথেই থেকে যাবেন, নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আপনার একটা লাইক আমার শেয়ারের কাজ করে। আপনাদের ছোট্ট ছোট্ট সাপোর্টেই এই চ্যানেলটা অনেক বড় হবে। আপনাদের ছোট্ট ছোট্ট সাপোর্টেই আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। বাকিটা সময়ও চাই আপনাদের সাপোর্ট নিয়েও সামনে এগিয়ে যেতে। আমিও সবাইকে সাপোর্ট করি, আমিও সবার সাপোর্টেই আসি, এবং কেউ লাইক দিতে কিপটামি করবেন না। দেখুন খালা আস্তে আস্তে সব কিছুই বের করে নিচ্ছে, আর আম্মা তাকে সহায়তা করছে, পারতেছে না একা একা। আম্মা আবার ধরছে সঙ্গে যে আমি বের করে দেই, তারপর দুইজনে মিলে বের করলো। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সে কি আনলো খালা, সেইটাই আপনাদের সাথে দেখাচ্ছি, দেখতে থাকুন, ভালো লাগবে। আসলে গ্রাম থেকে আসলে ভাবে কি যে খালি হাতে যাব, যে যা যা পছন্দ করি সব কিছুই মোটামুটি সে নিয়ে আসছে। এটা চালের গুঁড়া বের করলো, তারপরে নারিকেল, সুপারি, দুধ, তাল, কোনো কিছু বাদ দেয় নাই, সব কিছু নিয়ে আসছে। আমার নানুও বেঁচে থাকলে এরকমই আনতো। আমার ছোটো খালা মারা গেছে এই 1 মাস হলো, এই সেখান থেকেই শুনে এই খালা দেশে বসে কান্নাকাটি করতে করতে, আমার আম্মা বড় আর এই খালা মেজো। ছোটো খালা অসুস্থ ছিল, মারা গেছে 1 মাস হইল। এই ছোটো খালার জন্য কান্নাকাটি করতে করতে মেজো খালাও সে চলে আসছে। তো আসার সময় তো এই যে দেখলেন আপনারা কত কিছু নিয়ে আসলো। ছোটো খালাও আসার সময় এরকমই নিয়ে আসতো, খালি হাতে একজনও আসে না। আসার সময় আমাদের জন্য এরকম ভালোবাসা নিয়ে আসে ভরে। আসলে খালার, এটা হলো আমার আম্মা, খালার দেওয়া প্রত্যেকটা জিনিসই এক একটা ভালোবাসার দান স্বরূপ, চিহ্ন স্বরূপ। আমি আসলে ভিডিওটা করা উদ্দেশ্য হলো এটাই যে হয়তো একদিন কেউই থাকবে না, খালা থাকবে না, মা থাকবে না, বা আমি থাকবো না, কিন্তু আমার এই ভিডিওটা চ্যানেলে একটা স্মৃতি হয়ে থাকবে। সেই কারণেই আমি আসলে খালাকে ভিডিও করছি, মাকেও অংশে রাখছি, কারণ দেখা যায় স্মৃতি হিসেবে কিছুই রাখতে পারি না। আর আমার খালা যে মারা গেছে, ছোটো খালা, সেই খালাও অসুস্থ ছিল, কিন্তু আমরা দেখতে যাইতে পারি নাই, যার কারণে আমি আর কোনো কিছু স্মৃতিও রাখতে পারি নাই। ভাবছিলাম যে যাব, গিয়ে দেখে আসবো, সেটা আর পারি নাই। তো দেখুন সুপারি, এটা হলো কাজির চাল, চালতা, এগুলা তিল, সরিষা, নারিকেল, দুধ, এটা কাজির পানি, কাজি পাচ্ছে, সেটার আবার পানি নিয়ে আসছে আলাদা করে বোতলে, আর কাজি নিয়ে আসছে তাল। তো তারপরে খালাকে আর দেখতেও যাইতে পারলাম না, আর দেখতে হইলো লাশ যাইয়া। আমরা যেতে চেয়েছিলাম, মা বলল যে আমার শরীরটা বেশি ভালো না, কয়টা দিন পরে যাব। কয়টা দিন পরে আর যাওয়া হলো না, শেষমেশে লাশই দেখতে হলো। এই কষ্টের থেকেই মানে আমার কাছে মনে হইলো যে আসলে আমি তো ইউটিউবে ভিডিও দেই, যেহেতু একটু ভিডিও ক্যামেরা করে রাখলে হয়তো বা
একটা স্মৃতি হিসাবে দেখা যায় বা থাকে, এই আর কিছু না। এটাই জাস্ট এই উদ্দেশ্যে ভিডিওটা করা এবং স্মৃতিস্বরূপ রেখে দেওয়া। যাই হোক, খালার সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই জানাবেন। এখন আমি সকালে এই কাজ করে বাসায় চলে আসছি। এসে আজকে ভাবলাম একটু পিনাট বাটার বানাবো বাচ্চাদের জন্য। ওর বাবাও কদিন থেকে বলতেছে যে পিনাট বাটার বানিয়ে দাও। পরে এখানে 1 কাপ বাদাম হবে, এটাকে আমি মিডিয়াম হিটে ভেজে নিব। বাহির থেকে পিনাট বাটার কেনা অনেক খরচ হয় এবং কি দিয়ে বানায়, আসলে বাচ্চার বাবা বাহিরের কোনো কিছু বাচ্চাদেরকে খাওয়াতে সে পছন্দ করে না। সব কিছুই ঘরে তৈরি করাই খাওয়াতে হবে, যার কারণে সব কিছুই চেষ্টা করি বাচ্চাদেরকে ঘরে তৈরি করে খাওয়ানোর জন্য। তো মিডিয়াম হিটে আমি বাদামগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন, এটা একটু ধৈর্য ধরে ভাজতে হবে। চুলার আগুন বাড়িয়ে ভাজা যাবে না। চুলার আগুন বাড়ালে হয়তো বাদাম পুড়ে যাবে, কিন্তু কাঁচা থেকে যাবে, বাদামটা আর হবে না। আমি সেই জন্যই আস্তে আস্তে ভেজে নিচ্ছি। যারা বাদাম এমনি খেতে পারেন না, বাদাম খাওয়া তো অনেক পুষ্টিকর, যারা এমনি বাদাম খেতে পারেন না তারা এই প্রসেস করে খেতে পারেন। আমি সবগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি, হালকা একটু ঠান্ডা করার জন্য এখানে রাখবো জাস্ট একটুক্ষণ। এরপরেই আমি আবার এগুলোর ছোকলাটাকে ছাড়িয়ে নেব। এই যে একটু হালকা গরম আছে, এখন হাত দিয়ে এরকম চাপ দিলেই ছোকলাগুলো আলাদা হয়ে যাবে। আমি হাত দিয়ে আলাদা আলাদা করে একটা কুলায় ঝেড়ে নিব। আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন, এটা দিয়ে জোরাজুরি করার কিন্তু কিছুই নাই। আস্তে আস্তে চাপ দিলেই বাদামটা ছোকলা আলাদা হয়ে যাবে। এটা মুসমুসা হইলেই এইভাবে বের করা যায়, অন্যথায় এইভাবে বের করা কোনো সম্ভব হয় না, কারণ ছোকলাটা দেখা যায় বাদামের সঙ্গে লেগে থাকে। একদম সহজ প্রসেসে দেখাচ্ছি, ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা তৈরি করতে পারবেন। মানে মনে হয় যেন অনেক কিছুই লাগবে বা অনেক কঠিন, আসলে কিন্তু না। পিনাট বাটার বানানো অনেক সহজ এবং খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। এটা ব্রেড দিয়ে আপনারা খেতে পারেন, মুড়ির সাথে খেতে পারেন, যে কোনোভাবেই খেতে পারেন, খুবই ভালো লাগে। তো সবগুলো ছোকলা ছাড়িয়ে আমি এটা কুলায় নিয়ে ঝেড়ে আনছি, আর কালো কালো যে 2-1টা বাদাম ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি। এবারে ব্লেন্ডারের মশলা করা যে একটা জার থাকে ছোট্ট, ওই জারটাতে নিয়ে নিয়েছি। আমি এটাকে ব্লেন্ডার করে নিব। সবগুলো বাদামকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আমার কাজ অনেকটাই শেষ। বাদামটা কিন্তু মিহি পাউডার হয়েছে, আবার আঠালো আঠালো ভাব আছে, কারণ বাদামে তো তেল থাকে, সেই কারণে কিন্তু বাদামটা আঠালো আঠালো ভাব। আপনারা আবার ভাবতে পারেন যে এটা পানি পানি কেন, পানি কিন্তু এখানে কোনো দেওয়া যাবে না। এটা সংরক্ষণ করতে পারবেন আপনারা 1 মাস 2 মাস, কিচ্ছু হবে না। এবং কাচের বয়মে রাখবেন, কিন্তু যখন আপনারা এটা উঠানোর সময় একটা শুকনো চামচ ব্যবহার করবেন যাতে পানি না যায়, এইটাই সাবধানে রাখলে আর নষ্ট হবে না। এবারে আমি 1/4 চামচে 2 চামচ মধু দিয়ে দেব, আর দেব 1/4 চামচে 2 চামচ ঘি। দিয়ে আমি ভালো মতো এটাকে একদম ঘুটানাটা করে একদম মিশিয়ে নেব। কোনো রকম যাতে না থাকে, গ্যাপ না থাকে, একদম ভালো মতো এটাকে ফেটে নিতে হবে হাত দিয়ে। দেখুন আমি কিভাবে করতেছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন। একদম ইজি প্রসেস, ঘরে থাকা উপকরণ দিয়ে, ঘি মধু এগুলো স্বাভাবিক কারণে সবার ঘরেই থাকে, এটা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারলেন একদম সুস্বাদু পিনাট বাটার। কত সহজেই বানিয়ে নিলাম পিনাট বাটারটা বানানো শেষ। এবারে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে তুলে নিব। এখানে এখন আর কিছু অ্যাড করতে হবে না। যারা একটু মিষ্টি বেশি পছন্দ করেন তারা মধুটা একটু বাড়িয়ে নেবেন,
আর যারা কম পছন্দ করেন তাদের জন্য 1 কাপ পিনাট বা পিনাটে 2 চামচ মধুই যথেষ্ট। এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন হয় না, এটাই স্বাভাবিক রকম। আর বেশি খেতে চাইলে একটু বাড়িয়ে নেবেন, ব্যাস হয়ে গেল পিনাট বাটার। আমি আপনাদেরকে একটা বাটিতে নিয়ে দেখাচ্ছি। এই যে এরকম শেপ মতো একটা বাটি নিয়েছি। আপনারা চাইলে কাচের বয়মেও রাখতে পারেন, কাচের বয়মে রাখলেই বেশি ভালো হয়। আমি এরকম চৌকা কোণারের একটা বাটি নিয়েছি, এর মধ্যে সুন্দর করে পাতিয়ে নিয়েছি। তো এই যে দেখুন বাটারের ফাইনাল লুক কেমন হলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।